আমরা নারী চাইলেই সব পারি, এই কথাটা আসলে মুখে বলতে হয় না, কাজের মাধ্যমে সেটা প্রকাশ পায়। আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার সায়েন্স মম চ্যানেলে আপনাদের আরও একবার ওয়েলকাম করছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে গরমের যে প্রচণ্ড একটা আবহাওয়া চলছে, এতে ভালো থাকাটা সত্যি খুব কষ্টের। তারপরেও শুক্রবার দিন যেহেতু অনেকটা বৃষ্টি ছিল, ওয়েদারটা খুব ঠান্ডা ছিল, যার কারণে একটু স্বস্তি হয়েছে আর কি। তো সকালবেলা আপনাদের ভাইয়া নাস্তা খেয়ে চলে গিয়েছে। তারপর হচ্ছে আমি সামিনকে পড়তে বসিয়েছিলাম। সামিনের যেহেতু ম্যাথ পরীক্ষা শনিবার, তো ওকে একটু পড়তে বসিয়েছি, ওর টিচার চলে আসবে একটু পরেই। আর এদিকে হচ্ছে সায়নকে পড়তে বসিয়েছি, কারণ সে একদিনও ঠিক মতো পড়তে বসে না। তার পাশাপাশি আমি তাকে নাস্তা খাওয়াচ্ছি, দুইটা কাজ একসাথে করে নিলাম। ওই কাজের পর্ব শেষ করে এখন চলে আসছে নিজের একটা পছন্দের কাজে। আমার এই টাইমফুল গাছগুলো ঘরেই থাকে, তবে ঘরে যেহেতু প্রচণ্ড রোদ পায় না, আমার বেডরুমের যে জানালা সেখানে আমি সকালে রোদটা পাই, তবে যেহেতু সারাদিনে রোদ থাকে না, তো হ্যাঙ্গিং যে পট দুইটা সেই দুটো আমি মাঝে মাঝে ছাদে রেখে আসি দু একদিনের জন্য। ওখানে সারাদিনে যেহেতু প্রচুর রোদটা পায়, তো সেক্ষেত্রে গাছের গ্রোথ খুব ভালো হয়। গাছগুলো খুব বড় বড় হয়েছিল, তাই আমি এখন কিছুটা ছাঁটাই করব, যার জন্য এগুলো নিয়ে এখন বসছি। কারণ যখন গাছের মাটি কম থাকে আর গাছগুলো বেশি বড় হয়ে যায়, তখন গাছের গ্রোথ ভালো হয় না, সুন্দরটা ভালো হয় না, গাছে প্রচুর ফুলও আসে না, কলিগুলো সব ঝরে ঝরে যায়। তো সেই চিন্তা করে এখন গাছগুলোকে একটু ছাঁটাই করে নিচ্ছি। আর যেহেতু এখন বৃষ্টির দিন আর প্রচুর রোদও আছে, এই গাছগুলো খুব দ্রুত বড় হয়। তবে এই যে টবটা এখন দেখাচ্ছি, এই টবের গাছগুলো আমার একদম ছাঁটাই করতে ইচ্ছে করছিল না, কারণ প্রতিটা গাছের ডালের মধ্যেই কলি, তো কলিগুলো এত বড় বড় হয়েছে যে কয়েকদিন পরে গাছের ফুলগুলো ফুটবে। তো সেই চিন্তা করে এই গাছটাকে আর ছাঁটাই করলাম না, এটাকে এভাবেই রাখবো। ফুলের সৌন্দর্যটা একটু আগে দেখি, তারপর হয়তো বা কাটিং করে ফেলবো। গাছের কাজ করা শেষ, এখন চলে আসছি ফ্রিজটা একটু পরিষ্কার করতে। এর জন্য ফ্রিজে থাকা মাছ মাংস বা বক্সের যেই ছিল যা কিছু সব কিছু বের করে নিয়েছি। আর ফ্রিজে প্রচুর পরিমাণ বরফ হয়েছে, যেগুলো তো দেখতেই পাচ্ছেন। তো যার কারণে দেখা যায় জিনিসপত্র রাখতে আমার একটু সমস্যা হচ্ছিল, জায়গাটা একটু কম হচ্ছিল। আর পিছনের দিকে যা রাখতাম সবগুলো বরফে আটকে যেত। তো যেহেতু আজকে শুক্রবার, আজকে স্কুল প্লাস মাদ্রাসা কোনো কিছুতেই দৌড়াদৌড়ি নাই, তো আজকে একটু শান্ত মতো নিরিবিলি আমি ঘরের কাজগুলো একটু করব, সেই চিন্তা করে ঘরের কাজে নেমেছি। আর দেখেন কিভাবে ম্যাজিকের সাহায্যে আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। এই তো আমার ফ্রিজটা বন্ধ করে খোলা মাত্রই ফ্রিজটা ম্যাজিকে পরিষ্কার হয়ে গেল। আসলে ঘরের কাজগুলো যদি এভাবে ম্যাজিকে করা যেত, তাহলে হয়তো বা কোনো কথাই ছিল না। তারপরেও আমরা যারা গৃহিণী আছি, তারা ঘরের কাজে যত ঝামেলা মনেই করি না কেন, বাচ্চা, সংসার, রান্না বান্না, স্কুল, দৌড়াদৌড়ি সব কিছু, তারপরেও আমাদের কাছে ঘরের কাজগুলো কিন্তু খুব ভালো লাগার আর খুব ভালোবেসেই মন থেকে আমরা এই কাজগুলো করি। কারণ সব ঝামেলার শেষে আমরা যখন দেখি যে আমাদের বাচ্চারা ভালো আছে, সুস্থ সবল আছে, আর ওদের উপযোগী করে আমরা ঘর বাড়িকে পরিষ্কার করে রেখেছি, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কমতি থাকে না, সেইখানে কিন্তু আত্মতৃপ্তি কাজ করে যে যাক আলহামদুলিল্লাহ, যা হচ্ছে সব ভালোর জন্যই হচ্ছে। আর এদিকে দোয়েলচত্বর যখন গিয়েছিলাম, কিছু ফ্রিজের ম্যাগনেট নিয়ে এসেছিলাম, ফলের ম্যাগনেটগুলো, সেগুলোকে আমি একটু ফ্রিজে ডেকোরেশন করে নিলাম। একটা যেটা প্রথমে ছিল আমার পাইনঅ্যাপেলটা, সেটা একটু ভেঙে গিয়েছে, তো ভাঙা অংশ আমার কাছে আছে, আমি পরবর্তীতে গ্লুগান দিয়ে আটকে দেব। আর এদিকে হচ্ছে আরেকটা গাছ এনেছি, গাছটার নাম আমার একদম মনে নাই। গাছটা আমার ঘরে আগেও ছিল, তবে মারা গিয়েছে সেই গাছটা, কিভাবে বলতে পারি না। তো এই গাছটা আবার নতুন করে আনা হয়েছে। ঘরে আর্টিফিশিয়াল গাছ যতই থাকুক না কেন, ন্যাচারাল যে গাছগুলো সেগুলো যে একটা সৌন্দর্য ক্যারি করে, আমার কাছে মনে হয় আর্টিফিশিয়াল ফুলগুলো সেই সৌন্দর্য ক্যারি করতে পারে না। তো সেক্ষেত্রে আমি ন্যাচারাল যে গাছ খুব পছন্দ করি। তো ঘর গোছানো সব কাজ শেষ করে এখন চলে আসছি রান্না করতে। তো আজকে যখন রান্না করছিলাম, শুক্রবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর আমাদের এখানে কোনো গাছপালা নেই, আমি আমার আগের ভিডিওতে বলেছি, তবে আমি গাছগাছালি খুব পছন্দ করি। তো রান্নাঘরে যখন আসি আর এই গাছগুলোকে একটু দেখি, সত্যি মনটা এত বেশি প্রশান্তির হয় যে কাউকে বলে বোঝাতে পারবো না।
টাইম ফুল গাছটা আমার আগে থেকেই ছিল, তবে এই যে নতুন প্লাস্টিকের পটে যে গাছটা, সেই গাছটা আমি নতুন এনেছি। তো এই গাছটা এই অল্প কয়েকটাই আমার কাছে আছে, আর একটু গ্রোথ হলে হয়তো বা ভালো করে এটাকে আমি সেটিং করব। আর আজকের আকাশটা খুব ভালোই লাগছিল, মেঘাচ্ছন্ন ছিল আর ঝিরিঝিরি বৃষ্টি তো হচ্ছিল, আর সাথে প্রচুর বাতাস ছিল, রান্না করতেও ভালো লাগছিল। তো চিন্তা করেছিলাম মুরগির মাংস রান্না করব, তার সাথে ভাত, ভাজি, ডাল এগুলো থাকবে। তো বৃষ্টি দেখে এখন চিন্তাটা চেঞ্জ হয়েছে। যেহেতু বৃষ্টির দিন, চিন্তা করলাম মুরগির মাংসটা দিয়ে আমি কিছু খিচুড়ি রান্না করে নিই। খিচুড়ি সামিন খুব পছন্দ করে, আর যেহেতু বৃষ্টি, খেতে কোনো সমস্যা হবে না। যেহেতু গরম চলছিল অনেক দিন যাবৎ, আমরা এই খিচুড়ি পোলাও কিছুই আর খাইনি এর মাঝে, কারণ এত গরমে এগুলো খেলে তো আরও অসুস্থ হয়ে পড়বো। তো সেই চিন্তা করে এগুলো রান্না করা হয়নি। আর এদিকে হচ্ছে আমি ফ্রিজ পরিষ্কার করার সময় যেই টমেটোগুলো ছিল আমার ফ্রোজেন করা, সেগুলো বের করে রেখেছি। এগুলো একটু বরফটা ছাড়লে আমি এগুলোকে পিউরি করব, ব্লেন্ডারে দিয়ে ভালো করে পিউরি করে আমি আইস কিউবে রেখে দিব, যাতে রান্নার সময় আমার কাজটা সহজ হয়। দেখা যায় কি প্রতিদিন একটা করে বের করে সেগুলোকে আবার একটু প্রসেসিং করে রান্না করতে হয়, এটা অনেক ঝামেলা। আর একসাথে যদি আমি পিউরিটা করে রাখি আর আইস কিউব করে রাখি, সেক্ষেত্রে আমার ঝামেলাটা খুব কম হবে। তো মুরগির মাংস রান্না করা শেষ, এখন হচ্ছে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা বাসায় মাত্র 3 জন, আমাদের খিচুড়ির পরিমাণটাও কিন্তু খুবই কম। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এর পাশাপাশি আমি টমেটোর যেগুলো ছিল সেগুলোকে পিউরি করে কিউবে রেখে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক দিতে হয়তো অনেক কষ্ট হবে না, তবে আপনাদের একটা লাইক আমার ভিডিও কিন্তু আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদম ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশন অপশন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব, আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি সবার প্রথমে আমার ভিডিও চাইলে দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর টমেটো পিউরি কাজ করা তো শেষ হয়েছে, তারপর গোসল নামাজ সব শেষ করেছি, কিছুক্ষণ খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। এরপর বাচ্চারা ঘুমাচ্ছে, আমি চিন্তা করলাম যে অবসর সময়টা একটু কাজে লাগাই। এখানে বাসায় আমার একটা সাদা গজ কাপড় ছিল, আর সায়ানকে যেহেতু এখন মাদ্রাসায় দিয়েছি, তো ওর হচ্ছে যে প্রচুর সাদা পায়জামা প্রয়োজন হয়, কারণ একটা যদি সকালবেলা সে পরে যায়, দুপুরবেলা সেইটা আর পরতে পারে না। আর যেহেতু গরমের দিন, তাই আমি চিন্তা করলাম নিজেই একটা কটনের পায়জামা বানিয়ে দেই, এতে করে ওর জন্য আরামদায়ক হবে। কেনা যে কাপড়গুলো থাকে সেগুলো একটু মোটা থাকে, তো আমার কাছে মনে হয় ওর আরামটা বেশি প্রয়োজন সুন্দরের থেকে, কারণ আগে আমাকে সুস্থ থাকতে হবে, তারপর না আমি সুন্দর থাকতে পারবো। তো সেখান থেকে ওর জন্য এই পায়জামাগুলো বানিয়েছি। আর কাটিংয়ের কাজ তো আমি নিজেই পারি, মেশিন আমার ঘরে আছে, তো সেই চিন্তা করে আমি নিজেই কেটে পায়জামা বানিয়ে দিলাম। পায়জামার কাজ শেষ করেছি, সন্ধ্যার আজান দিয়েছি, বাচ্চারা ঘুম থেকে উঠেছে। এখন হচ্ছে নাস্তার পর্ব, ওদেরকে একটু নাস্তা করাবো। চেয়েছিলাম আজকে কিছু নাস্তা বানাবো, তবে ঘরে অনেক ফল আছে, চিন্তা করলাম ফলগুলো যদি না খাওয়াই তাহলে সেগুলো নষ্ট হবে। তো সেখান থেকে কাঁঠাল ছিল, সামিনের জন্য কাঁঠাল রেখেছি, আম রেখেছি, লিচু আছে। আর সায়ানকে এখানে একটা অ্যাপেল কেটে দিয়েছি। অ্যাপেলটা তো সে খাবে, তবে মালটাটা যদি তাকে দেই, সে কোনো রকম একটু খায়, অর্ধেকটার বেশি রস থেকেই যায়। তো সেই চিন্তা করে তাকে মালটাটাকে আমি জুস করে দিয়েছি, এটা সে পাইপ দিয়ে খুব দ্রুত খেয়ে ফেলবে। নাস্তা খাওয়ার পাশাপাশি সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।